গণমাধ্যম প্রতিষ্ঠানগুলোর গণতান্ত্রিকভাবে সক্রিয় থাকবার পরিস্থিতি ভবিষ্যতে আরও নিশ্চিত হবে। রাজনৈতিক প্রভাব সাংবাদিকতার উপর কীভাবে নেতিবাচক প্রভাব ফেলে, এখানে খালি আমি একটা কথা বলতে চাই, সাংবাদিকতা নিজে খুবই একটা রাজনৈতিক কাজ। রাজনীতির সচেতনতা আর রাজনৈতিক দলের দালালি আসলে এক জিনিস নয়। অবশ্য আমাদের রাজনৈতিক দলগুলোর দলীয় নিয়ন্ত্রণ থেকে এই গণমাধ্যমকে বের করে নিয়ে আসার জন্য তৎপরতা চালাতে হবে, তা না। কিন্তু একই সঙ্গে ইতিহাস সচেতনতা, রাজনীতি সচেতনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। ধরুন, ঐক্যেরও তো কতগুলি ভিত্তি লাগে। আমরা যেই দেশে দাঁড়িয়ে যেই সময়ে যা কিছুর জন্য, যেই সমস্ত সুন্দর জিনিসের জন্য লড়াই করতে চাই, বা সেই কারণে যে কথাগুলো উঠে এসছে ন্যায্যভাবে, আমাদের ভেতরকার যে পুনর্গঠনের প্রশ্নটা প্রয়োজন, নিজেদের ক্লেদ পরিষ্কার করা, যে পরিষ্কার আলাপ আলোচনা হলো, এটা একটা অগ্রগতি বটেই। নিশ্চয়ই আমরা এই বিষয়ে আমরা ভবিষ্যতে আপনাদের সঙ্গে আরও কী কী করা যেতে পারে সেগুলোর জন্য আমরা আরও সমাবেশ, আরও ধরনের ঢাকার বাইরেগুলো করবার আমাদের পরিকল্পনা আছে। কোড অফ কন্ডাক্টস নিয়ে আমরা কাজ করছি, সেটা কতটা সর্বব্যাপী হতে পারে। আমরা প্রথমত আমাদের মেম্বার্স সংগঠন যেগুলো আছে তাদের জন্য করছি। দরকার হলে যদি অন্যরা এটা পছন্দ করেন বা আমরা একদিক থেকে সেটাও আমরা তাদের সঙ্গে শেয়ার করবো, এগুলো নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু এই যে ঐক্যের বিষয়টা, এটা যাতে আসলে কোনো শূন্যগর্ভ স্লোগান না হয়ে দাঁড়ায়, সে কারণে বলছি, এই পত্রপত্রিকাগুলি একত্রিত হয়েছে, সংগঠনগুলি একত্রিত হয়েছে কতগুলি পরিষ্কার রাজনৈতিক ঐতিহাসিক প্রতিপাদ্যের ভিত্তিতে। বাংলাদেশ একটা রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধের ভেতর দিয়ে অত্যন্ত ন্যায্যভাবে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা এই প্রতিষ্ঠিত বাংলাদেশকে যে ঐতিহাসিক প্রতিজ্ঞা, প্রতিশ্রুতি, যেখানে একটা গণতান্ত্রিক সমাজ গড়ে উঠবে, সমতা ভিত্তিক সমাজ গড়ে উঠবে, এইখানে বৈষম্যের কমিয়ে আনবার জন্য চেষ্টা করতে হবে, এখানে মানুষের হিউম্যান ডিগনিটি প্রতিষ্ঠিত হবে, একটা অসাম্প্রদায়িক বৈষম্যহীন, এই বৈষম্যহীন কেবলমাত্র আপনার দারিদ্র্য বিমোচন নয়, ধর্মগত, লিঙ্গগত, বর্ণগত এবং জাতিগত যত ধরনের বৈষম্য আছে, এগুলো অবসান করবারই ঐতিহাসিক প্রতিজ্ঞা বাংলাদেশের। সেই ঐতিহাসিক প্রমিসেসের প্রতি যারা এইখানে প্রতিশ্রুতিবদ্ধ থাকবেন, তাদের সবার সঙ্গে আমরা কাজ করব। খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।